অ্যান্ড গ্যাস আমার এই যে ঘুঘু পাখি, এই ঘুঘু পাখির জোড়াটা থেকে আমি 3টা বাচ্চা নিয়েছি। প্রথম ছিলাম সাদা বাচ্চাটা, পরে নিয়েছি এই 2টা। ঠিক আছে, ঘুঘু পাখিগুলো যদি কেউ নেন আমাকে কমেন্ট করবেন, আমি একদম সর্বনিম্নে যত কম পারি সম্ভব আমি দিয়ে দেবো। যে কেউ পালেন, সুন্দর করে পালেন, আমি তাদেরকে একদম কম দামে দিয়ে দেবো ঘুঘু পাখিটা। ঠিক আছে, এই ঘুঘু পাখির জোড়ার থেকে আমার 3টা ঘুঘু পাখির বাচ্চা হয়েছে। সর্বপ্রথম এই সাদা ঘুঘু পাখির বাচ্চাটা যেটা দেখে আমি, এটা আমার টিম করা এই ঘুঘু পাখিটা। খুব ভালো একটা সুন্দর একটা ঘুঘু পাখি। সাদা, এই ওদের থেকে সাদা ঘুঘু পাখিটা বের হয়েছে। ঠিক আছে, এটা আমার টিম করা, অনেক শখের এক ঘুঘু পাখিগুলো, অনেক শখের আমার। তো একদম কম দামে আমি দিয়ে দেবো যদি কেউ নিতে চান। ঠিক আছে।